আমার হচ্ছে কালকের থেকে প্রচুর ঠান্ডা লাগছে, যে কারণে মানে মুখের মধ্যে খুব খারাপ লাগতেছে এবং ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছিল। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম হচ্ছে ছোলা ভুনা আনতে, তো এটা পায় নাই, তাই ফুচকা নিয়ে আসছে। আর এটা হচ্ছে হালিম। তো এটা হচ্ছে ভুড়ি দিয়ে হালিমটা করে, এখানকার গ্রামের লোকাল আর কি। তো এই যে দুজনের জন্য বাটিতে আমি বেড়ে নিচ্ছি, এখন এটা খাবো। এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তাও বলতে পারেন, আবার আমার ঠান্ডার ওষুধও বলতে পারেন।